Assalamu alaikum guys, this is another my different model এবং ডিফারেন্ট কালারের কিছু টয় গান নিয়ে হাজির হয়েছি এবং এখানে হচ্ছে সবগুলো বিগ টয় গান। আর এই সবগুলো বিগ টয় গানকে আমি ইন্ট্রোডিউস করে দেখাবো। প্রথমে যেই ব্লু কালারের যে টয় গানটি রয়েছে দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়, খুব সুন্দর এবং কালারফুল একটি টয় গান। আর দিস ইজ পুলিশ টয় গান। ওয়াও, হেভি পাওয়ারফুলি পুলিশ টয় গান, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় পুলিশ টয় গান। এবং এরপর রয়েছে একটি সুন্দর টয়, দেখতে খুব চমৎকার, দুটো কালারের সাথে রয়েছে মিশ্রণ, আকর্ষণীয় দুটো টয়েস। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুলি টয়, দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয়। এবং এরপর রয়েছে আরও একটি সুন্দর কালারফুলি, দেখতে খুব চমৎকার। ওয়াও, নিউ ব্র্যান্ডের একটি টয়েস, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। ওয়াও, এবং এরপর রয়েছে আরও একটি সুন্দর কালারফুলি, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি টয়েস, দেখতে খুব সুন্দর এবং কালারফুলি। ওয়াও, হেভি পাওয়ারফুলি এবং হাই স্পিডের একটি টয়েস গান। এরপর রয়েছে আরও একটি সুন্দর কালারফুলি। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুলি টয়েস, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। ওয়াও, দেখতে খুব চমৎকার, কালারফুলি। এবং এরপর রয়েছে আরও একটি সুন্দর কালারফুল গান, দেখতে খুব চমৎকার এই কালারফুল গানটি, দুটো কালার সাথে মিশ্রণ রয়েছে। দিস ইজ ট্রিগার, দেখতে খুব চমৎকার। এবং এরপর রয়েছে একটি আর্মি গান, দেখতে খুব সুন্দর এবং আর্মি গানটি কালারফুল একটি আর্মি গান, খুব চমৎকার একটি আর্মি গান। ওয়াও, দিস ইজ ট্রিগার। এটা হচ্ছে আমাদের লাস্ট টয় গান, দেখতে খুব সুন্দর এবং কালারফুল এই টয় গানটি। ওয়াও, আসসালামু আলাইকুম।